Yeah. MD. JPB. It's only right, baby. Yeah. Why you mad? I got a bad bro. Name hot in these streets, no Tabasco. But I'm so stuck, that's a fact, Joe. And if you think I'm frontin', you can run it back, Joe. Go on, run it back. You know that I run it. Everything you wanna do, I already done it. And I got you. তো বন্ধুরা নমস্কার, আরও একবার স্বাগত আপনাদের আমার চ্যানেলে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছেন। তো চলুন, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এবং কলকাতার ফার্স্ট আর একমাত্র এয়ারক্রাফট মিউজিয়াম যেটা রাজারহাটে আছে সেখানে যাব এবং আপনাদের তার খুঁটিনাটি বিষয় সবই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে পৌঁছে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন পৌঁছেছি রুবি হসপিটাল, আর আমার ডান দিকে হচ্ছে রুবি হসপিটাল, আর সোজা গেলে সায়েন্স সিটি। তো সোজা যাব সায়েন্স সিটির দিকে। তো আমরা এখন এসে গেছি সায়েন্স সিটি মোড়ে। আমাদের যেতে হবে সোজা সায়েন্স সিটি থেকে, বাঁ দিকটা নিলে আপনাকে পাঁচ সার্কাসের দিকে যেতে হবে। তো আমরা চিংড়িঘাটার দিকে যাব। এই হচ্ছে ক্রসিং। তো আমরা পৌঁছেছি চিংড়িঘাটা, আর আমাদের এখন নিতে হবে চিংড়িঘাটা ব্রিজ, কারণ সেক্টর 5 হয়ে আমাদের রাজারহাটের দিকে যেতে হবে। তো এই হচ্ছে চিংড়িঘাটা ব্রিজের ওঠার সিগন্যাল। তো বন্ধুরা, এখন সেক্টর 5-এর ফ্লাইওভার ক্রস করে আমরা এখন সেক্টর 5 ইয়ের কাছে, মেট্রো স্টেশনের কাছে। তো এই হচ্ছে সেক্টর 5 মেট্রো স্টেশন, যেটা রিসেন্টলি চালু হয়েছে, যাতায়াত হচ্ছে মেট্রোর। তো এটা হচ্ছে নিউ টাউন, আর আমরা এখন আছি নজরুল তীর্থের সামনে। এখান থেকে আমাদের যেতে হবে সোজা একদম বিশ্ব বাংলা গেটের দিকে। তো এটা হলো নজরুল তীর্থ, বাঁ দিকে আমার, সরি। আর একদম সোজা চলে গেলে বিশ্ব বাংলা গেট। তো বন্ধুরা, আমরা এখন একদম বিশ্ব বাংলা গেটের সামনে, আর এই ক্রসিংটাকে ক্রস করে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। ক্রসিংটা খোলা আছে, একদম সোজা বেরোতে হবে আমাদের। এই হচ্ছে বিশ্ব বাংলা গেট। এটা ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাটা মেডিকেল। এটা মোটামুটি একটা ল্যান্ডমার্ক, আর আমাদের নিতে হবে এই ডান দিকের রাস্তাটা। এই আইল্যান্ড থেকে আমাদের ঘুরে আসতে হবে একবার। তো এটা হচ্ছে তো ইউটার্ন নিয়ে টাটা মেডিকেলেরটা পার করে ইউটার্ন নিয়ে আমরা এখন
এই এয়ারক্রাফট মিউজিয়ামের এই রাস্তাটায় ঢুকবো। তো মোটামুটি আমরা এখন পৌঁছেই গেছি। এটা হচ্ছে গেট, আর সামনে হচ্ছে পার্কিং। বন্ধুরা, এই এয়ারক্রাফট মিউজিয়ামে ঢোকার এন্ট্রি ফি হলো 30 টাকা। গেটের বাঁ সাইডে এই কাউন্টার আছে, আপনারা টিকিট কেটে ঢুকতে পারেন। এবং এর ভেতরে যখনই আমরা প্রবেশ করলাম একটা আলাদাই লাইটিং এক্সপিরিয়েন্সের মধ্যে, লাইটিং অ্যাম্বিয়েন্সের মধ্যে আমরা ঢুকে পড়লাম। অসাধারণ সুন্দর। এবং আপনি ঢুকেই ডান দিকে ঝিলটার দিকে তাকালেই বুঝতে পারবেন একটি ফাউন্টেন মিউজিক ও লাইটিংয়ের সাথে এখানে অসাধারণ একটি সুন্দর অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করছে। তো চলুন বাকিটা আরও ভেতর দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, অবশেষে আমরা দাঁড়িয়ে আছি টুপোলেভ 142, একটি অ্যান্টি সাবমেরিন বিমান, যেটি রাশিয়ায় তৈরি করা। ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য এটি 2017 সাল পর্যন্ত কাজ করেছে। এখন এটি রিটায়ার, মানে এটিকে এখন অবসর দেওয়া হয়েছে। তো এখন আমরা এসে পড়েছি তার সামনে এবং দেখে নিতে চলেছি কি কি এর ভেতরে আছে। এটি এয়ারফোর্সের এমন একটি বিমান যেটি সাবমেরিনকে খুঁজে তার লোকেশান পয়েন্ট আউট করে মিসাইল ছাড়তে পারে এবং সাবমেরিনকে ধ্বংস করতে পারে। তো বন্ধুরা, এই বিমানটির একদম সামনের চাকার কাছে আমরা আছি এখন। আর এইটি যেটা দেখতে পাচ্ছেন, এটি সেই চাকা যখন বিমানের ভেতরে চলে যায় সেই অংশ। আর চাকাটি এই মেকানিজমের সঙ্গে ভেতরে চলে যায়। জিনিসটি পুরোপুরি আসল, কিছুটা পার্ট এখানে অ্যাড করা হয়েছে যেখানে দরকার। তো বাকি মোটামুটি সেম। এটি হচ্ছে সেন্সার। আর এরপরে যে জায়গাটা আমরা চলে এসেছি এটিকে বলে মিসাইল রুম। আর এই মিসাইল রুমে টর্পিডোস, নানা রকম মিসাইল এখান থেকে লঞ্চ করা হয়। আর তার সেন্সার এই পেছনে। এবং এই যে আরেকটি জায়গা, এটি হলো মিসাইলগুলোকে ঠিক সাজিয়ে পরপর নিক্ষেপ করার জায়গা। অসাধারণ সুন্দর একটা অভিজ্ঞতা। এখানে না এলে আপনাদের আমি যতটুকু বলবো ততটুকুও কম। তো এইখানে আসতে হবে পুরো ব্যাপারটা জানার জন্য। হ্যাঁ, এখানে কোনো ট্রেন্ড গাইড নেই, আপনাকে পুরো ব্যাপারটা দেখে নিতে হবে, খুব সুন্দর করে বুঝে নিতে হবে। ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, তাই বাইরে থেকেই যতটুকু দেখার বা দেখানোর আমরা আপনাদের দেখাচ্ছি। তো এই প্লেনটির এখন আমরা আছি একদম ডানার নিচে। আর সেই প্রপেলারগুলোকে আমরা দেখতে পাচ্ছি যেগুলোর সাহায্যে প্লেনটি আগে এগিয়ে যায়। এবং পেছনের এই চাকাগুলো মানে বৃহৎ বড়, মানে বিশাল বললেও কম হবে। তো অসাধারণ একটা লাইটিং এক্সপিরিয়েন্স এইখানটায় করে রাখা আছে, যেমন দেখে যাতে মনে হয় এটি একটি এয়ারপোর্টের ওপরে প্লেনটি দাঁড়িয়ে আছে। তো প্রপেলারগুলো দেখতে পাচ্ছেন, দু সাইডে দুটি প্রপেলার। আর অসাধারণ একটি এনজয় করার জায়গা। আর এখানে যারা রিল বানাতে পছন্দ করে তাদের তো এখানে একটা খুব সুন্দর জায়গা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আমাদের। এবং ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে বলবেন কোন পার্টটা আমাদের ভিডিওর ভালো লেগেছে। তো চলুন, ততক্ষণের জন্য টাটা, গুড বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালোভাবে রাইড করবেন। তো ততক্ষণের জন্য গুড বাই বন্ধুরা।